আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে বাজরিকার পাখি ডিম পাড়ার পরে আপনারা কী কী করণীয় এবং ডিম পাড়ার পরে আপনার পাখিকে কীভাবে টেক কেয়ার করবেন, যে বিষয়গুলো আপনার জানা দরকার সেই বিষয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সাথে করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো ভিউয়ার্স, অনেকেরই আছে পাখির ডিম পাড়ার পরে ডিম নষ্ট করে ফেলে, ডিমে তা দেয় না, অথবা ডিমের ভিতরে বাচ্চা মারা থাকে, বাচ্চা ফুটতে পারে ডিম থেকে, এই নানাবিধ সমস্যা হতে পারে। তো সেই জন্যই আমি আপনাদেরকে বলবো, এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনার অনেক উপকার আসবে। আপনি অনেক তথ্য জানতে পারবেন। যারা নতুন পাখি পালন করেন, পুরাতন যারা আছেন তারাও ভিডিওটি দেখতে পাবেন। আশা করি উভয়েরই উপকারে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে পাখি বিক্রি অ্যাড দেওয়া হয় এবং পাখির বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও তৈরি করা হয়, তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। প্রথমত হলো যে আপনার পাখি যদি ডিম পারে, সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হবে যে পাখি কবে থেকে ডিম পারে এটা আপনি লিখে রাখবেন, অথবা ওই তারিখটা আপনি মনে রাখবেন। তো এই মনে রাখলে আপনার যে উপকারিতা হবে সেটা হলো যে ডিম থেকে বাচ্চা ফুটবে সাধারণত 17 থেকে 20 দিনের মাথায় বাচ্চা ফুটে। অর্থাৎ পাখি যখন ডিম পারে, ডিম পাড়ার পরে পাখি যখন তা দেওয়া শুরু করে, 2-3 দিন পরে ডিমে তা দেওয়া শুরু করে, ঠিক তখন থেকে 17 থেকে 20 দিনের মাথায় আপনার বাচ্চা ফোটার সম্ভাবনা থাকে। আর এই যে বাচ্চা ফুটলো পাখির, এই হিসাবটা যদি আপনি ঠিকমতো জানতে পারেন, তাহলে কিন্তু যখন আপনার বাচ্চা ফুটবে তখন কিন্তু আপনি ওই হিসাবটা কাউন্ট করে রাখলে আপনার পাখিকে যত্ন নিতে পারবেন সঠিকভাবে, যে এই তারিখে আপনার বাচ্চা ফুটতে পারে, এই তারিখে থেকে আমার পাখিকে কী কী খাবার দেওয়া লাগবে, কী বাচ্চা ফোটাবে, কী কী যত্ন নিতে হবে, এটা আপনার মাথায় থাকবে। 2 নম্বরে, অনেকে আছেন যারা নতুন পাখি পালন করেন, তাদের ভিতরে ডিম পাড়ার পরে একটু মানে বারবার ডিম দেখতে মন চায়, এবং ডিমের সাইজ কতটুকু, ডিম কেমন হলো। অনেকে আবার ফেসবুকে ক্যাপশন দেন, স্ট্যাটাস দেন, আমার পাখি নতুন ডিম পারছে, প্রথমবার ডিম পারলো, এইগুলো ছবি তুলেন। এই যে ফ্ল্যাশ লাইট দিয়ে ছবি তোলা বা অথবা বারবার পাখির কাছে যে ছবি তোলা, এটা কিন্তু আপনার পাখির জন্য একটা সমস্যা, এবং এটা আপনার পাখি যদি এই ফ্ল্যাশ লাইট দিয়ে ছবি তোলার কারণে অনেক ভয় পেয়ে যায়। আর এইভাবে যদি আপনি বারবার উকুঝুঁকি মারেন, পাখির ডিম দেখতে যান, সেক্ষেত্রে কিন্তু পাখি ভয় পাবে, আর এই ভয় পাওয়ার কারণে কিন্তু পাখি ডিমে তা দেওয়া বন্ধ করে দিবে। এই জন্য আপনারা বারবার উকি মারবেন না, বারবার ফ্ল্যাশ লাইট দিয়ে ছবি তুলবেন না। তবে দিনে অবশ্যই আপনি 2-1 বার দেখতে পারেন, দুইবার অথবা একবার দেখতে পারেন আপনার পাখির ডিমগুলো ঠিক আছে কিনা, এবং ডিম আপনার আবার পারলো কিনা, এটা আপনার দিনে 1বার অথবা 2বার সর্বোচ্চ দেখতে পারেন। 3 নম্বরে, পাখির এগ বাইন্ডিং হওয়ার প্রবণতা থাকে। অনেক সময় দেখা যায় যে আপনার পাখি প্রথমবার ডিম পারতেছে, এই কারণে হতে পারে, অথবা পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার আগে আপনি তাকে ব্রিডে দেওয়ার কারণে হতে পারে যে পাখির আপনার যে ডিম পাড়ার যে শক্তি প্রয়োজন সেটা তার থাকে না। এই কারণে পাখি কিন্তু এগ বাইন্ডিং হয়। এই জন্য আপনার পাখি যখন ডিম পারবে তখন আপনি ফলো করবেন, তার ভেন্ট ফোলা আছে, কিন্তু পাখি 8টা ডিম পাড়ার পরে 5-6 দিন হয়ে গেছে, পাখি ডিম পারতেছে না, পাখি কেমন যেন দুর্বল লাগতেছে, পাখি ঠিকমতো উড়তে পারতেছে না। তারপর পাখি যখন আপনার এগ বাইন্ডিং হয় তখন ভেন্ট অনেক ফোলা থাকে এবং পাখি উঠতে পারে না, এবং তখন সে ওই যে খাঁচার যে লাঠি আছে, খাঁচার যে ফ্লোর থেকে আপনার লাঠিতে সে উড়াল দিয়ে উঠতে পারে না, সে খাঁচার দেখবেন পা দিয়ে হ্যাঁচড়ে উপরে উঠে। অর্থাৎ এই ধরনের সমস্যা দেখলে বুঝবেন যে আপনার পাখির এগ বাইন্ডিং হয়ে গেছে। সাধারণত পাখি একদিন পর বাজরিকার ডিম পারে, যদি দেখেন যে একটা ডিম পারছে, বাকি বা 2টা পারছে, 3-4 দিন হয়ে গেছে ডিম পারতেছে না, কিন্তু ভেন্ট অনেক ফোলা, পায়খানার রাস্তা অনেক ফোলা, সেক্ষেত্রে আপনার যদি মনে করেন এগ বাইন্ডিং হয়েছে, আপনার যদি বুঝতে সমস্যা, তাহলে একজন অভিজ্ঞজনকে দেখাবেন, অথবা আপনি যদি বুঝতে পারেন এগ বাইন্ডিং হয়েছে, সেক্ষেত্রে আপনার যা করণীয় আপনার তার করতে হবে। এক্ষেত্রে আমার ভিডিও আছে, আপনি দেখতে পাবেন, অথবা অন্য ইউটিউবারের ভিডিও আছে পাখির এগ বাইন্ডিং হলে কী করণীয়, সেগুলো ভিডিও দেখে আপনার ব্যবস্থা নিতে পারেন। আর এগ বাইন্ডিংয়ের জন্য কড লিভার অয়েলটা খুবই উপকারী, এটা একটা খাওয়া দিতে, একটা ভেন্টে লাগিয়ে দিতে হয়। তারপর 4 নম্বরে যেটা বলবো, পাখি ভয় পাওয়া ছাড়াও কিন্তু ডিমে তা নাও দিতে পারে। 2-3 দিন লক্ষ্য করবেন, ডিমে যদি তা না দেয়, এরকম বন্ধ করে দেয়, অর্থাৎ পাখি ডিমে তা দিচ্ছে, 5-6 দিন বা 7-8 দিন হয়ে গেছে, হঠাৎ করে পাখি তা দিচ্ছে না, অথবা পাখি ডিম পারছে ঠিকই, প্রথম অবস্থায় পাখি ডিম পারলে সময় তা দেওয়া আসলে বুঝে না। এই ক্ষেত্রে দেখেন, যদি পাখি 3-4টে ডিম পারছে, 5-6 দিন 6-7 দিন হয়ে গেছে, ডিমে তা দিচ্ছে না, সেক্ষেত্রে আপনার ওই ডিমগুলো আপনি চেষ্টা করবেন অন্য, যদি আপনার পেয়ার থাকে একই সময়ে ডিম পারছে, সেই হাঁড়িতে এই ডিমগুলো দিয়ে দিবেন, তাহলে ডিমগুলো নষ্ট হবে না। এই জিনিসটা আপনারা করতে পারেন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে ডিমগুলোতে নষ্ট না, এই জন্য আপনার অন্য পেয়ারের সাথে দিতে পারেন। আর 5 নম্বর যেটা করতে পারেন, যে অনেক সময় পাখি নিজেই নিজের ডিম খেয়ে ফেলে। কিছুদিন তা দেওয়ার পরে দেখবেন যে পাখি নিজে ডিম খেয়ে ফেলছে,
অথবা আপনার ডিম ফেলে দিচ্ছে। তো এরকম যদি মনে হয় তাহলে আপনি বুঝবেন পাখির ক্যালসিয়ামের অভাব, সেই কারণে এরকম হচ্ছে। আর এই জন্য আপনার পাখিকে অবশ্যই ক্যালসিয়ামের কোর্স করাবেন, তাহলে পরে আপনার পাখি অথবা রেস্টে দিবেন। আপনার পাখি যখন দেখবেন যে ডিম খেয়ে ফেলছে নিজে ডিম নিজেই, তাহলে আপনি পাখিকে রেস্টে দিবেন। রেস্টে দিলে আপনার 2 মাস রেস্টে দিবেন, রেস্টে দেওয়ার পরে ক্যালসিয়াম কোর্স করাবেন, করিয়ে আবার আপনার ব্রিডিংয়ে দেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পাখি সুন্দর মতো ডিম বাচ্চা করতে পারবে। আরেকটা জিনিস সেটা হলো 2-1 দিন পর পর আপনার পাখি একটু জিনিসটা খেয়াল রাখবেন যে ডিম ঠিক আছে কিনা, ডিম ঠিকঠাক আছে কিনা। অনেক সময় দেখা যায় যে আপনার ডিম ঠিক থাকে না, ডিম দেখবেন যে 5টা পারছে 3টে আছে 2টা নাই, এখন পাখি খেয়ে ফেললো। আর সব ফিন্স পাখির হয় কি, ফিন্স পাখি ডিমগুলো টিকটিকে নিয়ে যায়। এক্ষেত্রে আপনারা খেয়াল করবেন পাখির ডিম ঠিকঠাক আছে কিনা, অথবা পাখির ডিম খাত থেকে ফেলে দিচ্ছে কিনা, অথবা আপনার অনেক সময় যে খাবার বাটি আছে খাবার বাটিতে ডিম পারতে পারে। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন যে ডিম ফেলে দেয় কিনা, অথবা আপনার ডিম দেখা যাচ্ছে যে 5টা থাকার কথা সেখানে 3টে আছে 2টা নেই, অনেক সময় পাখি নিজেও খেয়ে ফেলতে পারে। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। আরেকটা জিনিস দেখবেন পাখির আপনার ডিম সাধারণত 17 থেকে 20 দিনে ফুটে, কিন্তু দেখেন যদি 22 দিন 23 দিন 24 দিন হয়ে গেছে ডিম ফুটতেছে না, তাহলে বুঝবেন যে কোনো একটা সমস্যা হয়েছে। সেক্ষেত্রে আপনার ডিমটা চেক দেওয়া লাগবে যে ডিমের ভিতরে বাচ্চা আছে কিনা। যেহেতু 17 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা ফুটার কথা, কিন্তু আপনার অনেক দিন হয়ে গেছে বাচ্চা ফুটতেছে না, 20 দিন 22 দিন পার হয়ে গেছে, তখন আপনারা ডিমগুলো চেক দিবেন। চেক দিবেন কিভাবে, আপনারা একটা অন্ধকার রুমে আপনার ডিমগুলো নেবেন, নিয়ে তারপরে আপনারা আপনার মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ওই ফ্ল্যাশ লাইটের উপরে ডিমটা ধরবেন। যদি ডিমের ভিতরে বাচ্চা থাকে তাহলে দেখবেন যে ডিমের ভিতরে বাচ্চা বোঝা যাচ্ছে, নড়াচড়া করবে যদি জীবিত থাকে, আর যদি মৃত থাকে তাহলে নড়াচড়া করবে না। আর ডিম যদি আনফার্টাইল হয়, ডিমে যদি কোনো বাচ্চাই না থাকে, তাহলে ডিমের কালার ঘোলা হয়ে যাবে। তো এই ধরনের লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার এই পাখির ডিমগুলো ফুটবে না। তখন আপনি ডিমগুলো ফেলে দিয়ে তারপর আপনার পাখিকে আপনার আবার লং রেস্টে রাখা লাগবে। যেহেতু আপনার পাখি ডিম থেকে বাচ্চা ফুটে না, কোনো একটা সমস্যা হয়েছে, হতে পারে ক্যালসিয়ামের ঘাটতি বা অন্য কোনো কারণ থাকতে পারে, ডিমে ঠিক মতো তা না দেওয়ার কারণে হতে পারে। এক্ষেত্রে আপনার উচিত হবে পাখিকে আবার রেস্টে দিয়ে তারপরে আপনার 2 মাস পরে আবার ব্রিড করানো। আর এরপরও যদি দেখেন যে আপনার পাখি তারপরও ঠিকমতো ব্রিড করতেছে না, ডিম নষ্ট হচ্ছে বা ডিম খেয়ে ফেলছে, তাহলে আপনার জোড়া চেঞ্জ করে দিবেন। অনেক সময় একই জোড়ার কারণে সমস্যা হতে পারে, আবার বিভিন্ন কারণে হতে পারে, এই জন্য আপনার জোড়াটা চেঞ্জ করেও দেখতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি যে বিষয়গুলো আপনাদের বললাম, এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন, ইনশাআল্লাহ আপনার পাখি খুব সুন্দর মতো ডিম বাচ্চা করবে। আর বাচ্চা ফোটার পরে যে কীভাবে যত্ন নেবেন এই বিষয়ে আমার ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। অনেকে আছে যে বাচ্চা ফোটার সাথে সাথে সফট ফুড দিয়ে দেয়, আসলে প্রথম দিন থেকে সফট ফুড দেওয়া ঠিক না। সফট ফুড আপনার 5-6 দিন পর থেকে দেওয়াই ভালো। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিবেন, এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আগামীতে কোন বিষয়ে ভিডিও তৈরি করলে আপনাদের উপকার হয় আপনারা জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো সেই বিষয়ে ভিডিও তৈরি করার জন্য। তো সবাই ভালো থাকবেন, পাখি যত্ন নেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।